হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মেহরুন নেসারিমি অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। এই তো সকালে ঘুম থেকে উঠে সবার আগে চা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে খুবই ঝটপট করে রেডি হলাম, কারণ আমার সকাল সকাল কলেজে যাইতে হবে, কলেজে অ্যাডমিট কার্ড নিতে হবে। তো সকালে ঘুম থেকে উঠেই বারান্দায় গিয়ে দেখি খুবই বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে কোনো রকম ভাবে বের হয়ে গেছি। মানে আমার খুব স্বাস্থ্য মন চাইতেছিল, বাট সাজ ভালো মানে সেজে খুব ভালো লাগতেছিল না। তারপর ওইখান থেকে কলেজের কাজ শেষ হয়ে আমরা বের হয়ে গেলাম। তা আমার সাথে ছিল মোহনা, মানে আমার কলেজের একমাত্র ভালো ফ্রেন্ড বলতে গেলে। তো ওইখান থেকে আমরা টিএসসি যাই। টিএসসি গিয়ে অনেক আড্ডা টাড্ডা দেই। পুরো ফাঁকা ছিল একদম মঞ্চ। তো আমরা মঞ্চে অনেকক্ষণ বসেছিলাম, আর আকাশ পুরোটা মেঘলা ছিল। তো এই তো পুরো জায়গা ঘোরাফেরা করার পর হাকিম চত্বরের উদ্দেশ্যে চলে গেলাম। তো ওখানে আমি নিছিলাম খিচুড়ি, আর মোহনা নিছিল রাইস আর কাবাব সামথিং কিছু একটা। তো আমি আবার ওইখানে একটা আকাম ঘটাই ফেলছি। আমি প্রথমে খিচুড়ি যখন নিয়ে আসছিলাম তখন না আমার নিজের হাতেই কিভাবে জানি ধাক্কা লেগে পড়ে গেছিল। পরে আমাকে আবার আরেকটা প্লেট নিয়ে এসে খাইতে হয়েছিল। তারপর ওখান থেকে আমরা আবার মঞ্চে চলে আসি। মঞ্চে চলে এসে আমরা একটু ভিডিও টিডিও নিচ্ছিলাম। তারপরে আর কি ফাজলামি শেষে আমরা ভাবলাম যে এত সুন্দর ওয়েদার, একটু দুইজন মিলে গিয়ে চা খাই। তারপর আমরা চা খেতে চলে গেলাম। তারপর খুব ঢং করে একটু স্ন্যাপ ট্যাপ নিলাম চায়ের। আবার মোহনাকে বললাম একটু এদিক তাকা, বলে এভাবে ছবি টবি তুলে ভিডিও টিডিও করে ওইখান থেকে মোহনা বলে যে ফুচকা খাবে, ছোট ছোট যেগুলো ফুচকা থাকে টক দিয়ে ভর্তি করে, তো ওইগুলো ফুচকা খেতে চলে গেলাম। তো আমার যেহেতু পরীক্ষা, মানে এখন পরীক্ষা চলতেছে, ভিডিও তো অনেক আগের, তো আমাদের মনে হয়েছিল যে পরীক্ষার আগে একটু আমরা ঘুরে আসি দুইজন কোথাও থেকে, একটু ভালোও লাগবে। আর আমরা তো কোথাও তেমন যাই না, জাস্ট ক্লাস করি চলে আসি, ক্লাস করি চলে আসি। তো আমাদের মানে এটা ফার্স্ট আমরা কোথাও বের হইছি। তো ফুচকা টুচকা খাওয়ার পর ওইখান থেকে মোহনা দেখি আমার জন্য ফুল নিচ্ছিল। আমি এত খুশি হয়েছিলাম, মানে পুরো আনএক্সপেক্টেড ছিল। তো আমার মাথায় একটা ফুল পরাই দিছিল। ওইটা আবার একটা ছেলে এসে আবার ভিডিও করে দিছে খুব সুন্দর করে। আর ও আমাকে একটা গোলাপ ফুলও গিফট করছে। তো ওইখান থেকে আমরা যাই দোয়েল চত্বর। তো ওইখানে গিয়েও টুকটাক জিনিস কিনি। মোহন আমাকে একটা মগ গিফট করে, খুবই সুন্দর। আমি ওগুলো ভিডিও নিতে ভুলে গেছি। তো ওইখান থেকে চলে যাই নীলক্ষেত, একটা বই কেনার দরকার ছিল। তারপর আমরা যে যার মনে বাসায় চলে যাই। এইভাবে আমাদের দিন শেষ হয়ে গেল। থ্যাংক ইউ, থ্যাংকস ফর ওয়াচিং।